আসসালামু আলাইকুম, সবাইকে রুদ্র কম্পিউটার পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমরা আবারও একটা পিসি বিল নিয়ে কথা বলতে যাচ্ছি। এই মুহূর্তে যদি আপনারা কেউ কোরাই 10 জেনারেশনের কোনো পিসি বিল করতে চান, তাহলে কত টাকা প্রাইস পড়বে সেটা একটা ধারণা দিচ্ছি। তো মূলত হচ্ছে আমাদের এই সম্পূর্ণ পিসিটা আজকে আমরা সাজিয়েছি 47,700 টাকার মধ্যে। তো এটা হচ্ছে বর্তমান প্রাইস। যদি কখনো এটার প্রাইস আপডাউন হয় তখন সেটা আপডাউন হবে। তো এই 47,700 টাকার মধ্যে আপনারা এই কম্পোনেন্টগুলো পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ইন্ডিভিজুয়াল বলে দিচ্ছি। তো বর্তমানে যদি আপনারা আসুস ব্র্যান্ডের প্রাইম 410 একটা মাদারবোর্ড নিতে চান, এটার প্রাইস হচ্ছে 7,800 টাকা। আর প্রসেসর হিসেবে ব্যবহার করেছে হচ্ছে 10 জেনারেশনের কোরাই 3, মূলত এটা হচ্ছে 10100, এটা হচ্ছে 11,500 টাকা। আর র্যাম হিসেবে ব্যবহার করেছে হচ্ছে 4GB, আপনারা চাইলে 8GB করে নিতে পারবেন। প্রাইজের কথা, প্রসেসর হচ্ছে 11,500 টাকা। আর তারপর হচ্ছে র্যাম 4GB র্যাম, অ্যাডাপ্টার ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি, এটা পেয়ে যাবেন 2300 টাকার মধ্যে। যদি আপনারা 8GB করতে চান তাহলে বাকি আবার 2300 টাকা অ্যাড করলে 2টা স্টিক নিতে পারবেন। আর যদি একটা স্টিকের নেন সেক্ষেত্রে বিভিন্ন ব্র্যান্ড অনুপাতে সেটার প্রাইস আপ ডাউন আছে। তো এসএসডি হিসেবে ব্যবহার করেছি হচ্ছে ট্রান্সেন্ডার ব্র্যান্ডের 120GB, যেটার দাম হচ্ছে বর্তমানে 2600 টাকা। আর স্টোরেজ হিসেবে ব্যবহার করেছি হচ্ছে 1TB তোশিবা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3600 টাকা, 2 ইয়ার্স ওয়ারেন্টি ইনটেকটা। আর মনিটর হিসেবে ব্যবহার করেছি হচ্ছে এলজির, যেটা মডেল হবে হচ্ছে 22MK600, সম্পূর্ণ ফ্রেমলেস বর্ডারলেস। এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের, 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। মাউস কিবোর্ড অ্যাজ ইউজুয়াল A4 টেকের, দেখতে পাচ্ছেন যে A4 টেকের মাউস কিবোর্ড মূলত 900 টাকা। আর কেচিং হিসেবে ব্যবহার করেছি হচ্ছে গোল্ডেন ফিল্ডের কেচিং, সম্পূর্ণ গ্লাস। সামনে সুন্দর স্টিক LED পাবেন আপনারা। সাইডে ফ্যান আছে, ইভেন একটা গ্লাস সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। যেটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। যে সম্পূর্ণ পিসিটা যদি আপনারা এই মুহূর্তে আমাদের কাছে বিল করতে চান, এটা পড়বে আপনার 47,700 টাকা। তো এই তো। আর এছাড়া যদি লো বাজেটে কোনো পিসি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।